হ্যালো পেরেন্টস, ওয়েলকাম টু দ্য ফিডিং বটল চ্যানেল। আজ আমি বাচ্চাদের ঠান্ডা লেগে সর্দি কাশি হলে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সারিয়ে ফেলতে হবে সেটাই বলবো। বাচ্চাদের ঠান্ডা লেগে সর্দি কাশি, হালকা জ্বর হওয়া খুবই কমন একটা ব্যাপার, তাই সবসময় ওষুধ খাওয়ানোও যায় না। তখনই হোম রেমেডিসের দরকার পড়ে। তবে ঘরোয়া পদ্ধতিতে সমস্যা না সারলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বাচ্চাদের কোল্ড রেমেডিস হিসেবে আমরা ব্যবহার করতে পারি আদা, রসুন, তুলসী, মধু, গোলমরিচ, লবঙ্গ, পান আর খাঁটি সর্ষের তেল। আমি আজ বাচ্চাদের সর্দি কাশি কমানোর 3টে উপায় বলবো। ফার্স্টে একটা হার্বাল ওয়াটার টাইপের বানাবো। তার জন্য নিয়েছি আদা, লবঙ্গ, গোলমরিচ, তুলসী পাতা আর মধু। আদাটা একটু সামান্য কেটে নিচ্ছি, অল্পই লাগবে। এখানে পাত্রে 1 কাপ মতো জল নিয়ে নিচ্ছি। জল গরম হলে তাতে একে একে আদা, 2-3টে তুলসী পাতা, গোটা গোলমরিচ আর একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। দু মিনিট ভালো করে ফোটার পর গ্যাস বন্ধ করে দিচ্ছি। হালকা ঠান্ডা হলেই 1 চা চামচ মধু অ্যাড করে দেব। বাচ্চাকে 10 থেকে 11 মাস বয়স হলেই মধু দেওয়া যায়। এই ড্রিঙ্কটা 10 মাস পর থেকে দিলে ভালো হয়। হার্বাল ওয়াটারটা ঈষদুষ্ণ থাকতেই বোতলে ঢেলে দিতে হবে। চামচে করেও খাওয়ানো যায়। যে বাচ্চা ফর্মুলা মিল্ক খায় এতে সামান্য অ্যাড করে দিতে পারেন। রোজ 20 ml করে 2 থেকে 3 বার এই হার্বাল ওয়াটারটা দেওয়া যায়। সাবধানে অল্প অল্প করে দেবেন, একটু ঝাঁঝালো খেতে হয়। আমি সেকেন্ড যে রেমেডিটা দেখাবো সেটা হলো রসুন সর্ষের তেলের মালিশ। বাচ্চাদের ঠান্ডা লাগলে এটা খুব কাজে আসে। বাচ্চাদের বয়স 4 থেকে 5 মাস হলে এটা ইউজ করা যায়। প্রথমে একটা রসুন থেকে 2 থেকে 3টে রসুনের কোয়া বের করে নিচ্ছি। রসুনগুলো অল্প থেঁতো করে দিচ্ছি যাতে ভালো রেজাল্ট পাওয়া যায়। একটা বাটিতে অল্প কাচ্চি ঘানি সর্ষের তেল গরম করে নিয়ে তাতে রসুনের কোয়াগুলো দিয়ে 30 সেকেন্ডের মতো রেখে দিচ্ছি। তাতেই রেডি হয়ে যাবে। আবার গ্যাসে না করেও বাটিতে তেল নিয়ে রসুনের কোয়াগুলো তেলে ফেলে ওই বাটিটা 1 মিনিট মাইক্রোওভেনে দিয়ে গরম করে নিলেও চলবে। তেল ঠান্ডা করে নিতে হবে, তবে খুব ঠান্ডা নয়। হালকা গরম নিয়ে মালিশ করতে হবে যাতে বাচ্চাদের স্কিন না পুড়ে যায়। বাচ্চাদের বুকে, পায়ের পাতায়, হাতের তালুতে আর পিঠে ঘুমানোর আগে ভালো করে মালিশ করে দিন। দেখবেন বাচ্চা অনেক আরাম পাবে। তবে সর্ষের তেল বা রসুনে অ্যালার্জি থাকলে এটা দেবেন না। আমি থার্ড দেখাবো জোয়ান বা আজওয়াইনের পুটলি। এটাও সর্দি কাশিতে খুব উপকারী। বাচ্চার বন্ধ না খুলতে সাহায্য করে। একটা কড়াই গরম করে 2 চা চামচ জোয়ান ভালোভাবে রোস্ট করে নিতে হবে। জোয়ান থেকে ভালো গন্ধ বেরোলে গ্যাস অফ করে একটা কটনের কাপড়ে ঢেলে নিতে হবে। খুব ঘন কাপড় হলে জোয়ানের গন্ধ ভালো বেরোবে না, তাই একটু দেখে কাপড় নেবেন। তারপর পুটলির মতো বেঁধে বাচ্চার নাকের কাছে বা একটু দূরে রেখে দেবে। বাচ্চার এজ 1 বছর হলেই বুকে, পিঠে এই পুটলিটা দিয়ে একটু সেঁকও দিতে পারেন, তবে যেন স্কিন না পড়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।